হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মা বৌমা চ্যানেল। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি পোর্ক মিট শপে। আজকের আমাদের রেসিপি হট পোর্ক কারি। ওয়াও, মাংসগুলো খুব ফ্রেশ দেখাচ্ছে। আজকে পোর্ক মিটের দাম 300 টাকা পার কেজি। আমরা 2 কেজি মাংস নিয়ে নেব। বন্ধুরা, যদি লিন মিট নিতে চাও তাহলে আরও 200 টাকা বেশি খরচ করতে হবে। এখানে লিন মিটের দাম 500 টাকা পার কেজি। এবার আদা রসুন পেঁয়াজগুলো কেটে নিই। মাংসগুলো ভালো করে জলে ধুয়ে নেব। প্রেসার কুকারটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার 2টো তেজপাতা দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে 250 গ্রাম পেঁয়াজ আছে। এখানে 50 গ্রাম আদা, 50 গ্রাম রসুন বাটা আছে। কিছু কাঁচা লঙ্কা নেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এবার রসুন বাটাটা দিয়ে দেব। বেটে রাখা আদাগুলো দিয়ে দিচ্ছি। এবার 2টো টমেটো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। কিছুটা হলুদ গুঁড়ো দেব। দু চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য কিছুটা লঙ্কা গুঁড়ো দেব। ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার মিট মশলা দেব। মাংসটাকে ভালো করে কিছুক্ষণ কষাবো। আমরা যেহেতু আলু বেশি খাই না, তাই 3 পিস আলু দিয়ে দিচ্ছি।
ঠিকমতো কষানো হয়ে গেলে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে দেব। 6টা হুইসেল দেব। ছটা হুইসেল পড়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেব। আরও 10 মিনিট পর প্রেসার কুকারের ঢাকনাটা খুলছি। আমাদের রান্না প্রায় শেষের পথে। ফাইনালি আমরা গরম মশলাটা দিয়ে দেব। এবার মাংসটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ফাইনালি আমাদের রেসিপি স্পাইসি হট পোর্ক কারি রেডি হয়ে গেল। ইটস লুক ডিলিশিয়াস অ্যান্ড কালারফুল। সো বন্ধুরা, এই সুন্দর রেসিপিটা তোমরাও বাড়িতে খুব সহজেই বানাতে পারো। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। থ্যাংক ইউ।